ঘুরলেন, এসব ঘোরা তো শেষ, এখন তাহলে কি করবেন? জার্নি শেষ করে ঘরে বসে থাকবেন? একদম তাই নয়। আমার চ্যানেল ট্রাভেল ডায়েরির দর্শক বন্ধুরা যতক্ষণ পর্যন্ত আমার সাথে, আমার চ্যানেলের সাথে আছে, ততক্ষণ আমার চ্যানেলেই কিন্তু চলবে এন্ডলেস জার্নি। তাই আজকে এখন ঘড়িতে বাজে হচ্ছে 5:15, বাড়ি থেকে বেরিয়েছি 4:30 পৌনে 5টা নাগাদ। আবার শুরু করে দিয়েছি এক নতুন জার্নি, এবং এক নতুন জার্নির গল্প লিখবো বলেই এত সকালে বাড়ি থেকে বেরিয়েছি। আর অবশ্যই কিন্তু আজকের গন্তব্যটা অন্যান্য বাড়ির মতো হাওড়া বা শিয়ালদা নয়। তাই পুরো ভিডিওটা দেখতে হবে, জানতে হবে সব কিছু, এবং সেই জন্য বলবো ভিডিও শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের এক একটা কমেন্ট কিন্তু আমাকে নতুন যাত্রায় বেরোনোর নতুন সাহস এবং নতুন উদ্দীপনা যোগায়। বাজে সাঁতরাগাছি স্টেশনে এসে পৌঁছালাম। আর স্টেশনে ঢোকার ঠিক মুখেই চিরাচরিত লরির জ্যাম। তো মিনিট 20 অপেক্ষা করলাম, তারপর আস্তে আস্তে গাড়িটা এগোলো। তো এখন চলে এলাম, এখন দাঁড়িয়ে আছি যে প্ল্যাটফর্মে, এটা হচ্ছে এই 2 আর 3। তো মোস্ট প্রবলি 2তেই আসবে ট্রেন। এখন অ্যানাউন্স করলো ট্রেন 1 নম্বরে আসবে। তো এখন আবার ব্রিজ ধরে ওপারে যাব 1 নম্বরে। এখন দাঁড়িয়ে আছি সাঁতরাগাছির 1 নম্বর প্ল্যাটফর্মে। আর ট্রেন মোটামুটি দিয়ে দিয়েছে, 6টা বাজা মাত্রই ট্রেন এসে গেছে। আর এই ট্রেনের যেটা ট্যাগলাইন সেটা হচ্ছে কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। ঠিক এই কথাটাই লেখা আছে ট্রেনটার গায়ে। আর আজকে এই রূপসী বাংলাতে আমি যাব। রূপসী বাংলা সাঁতরাগাছি থেকে ছাড়বে পুরুলিয়া পর্যন্ত। আমার গন্তব্য পুরুলিয়া নয়, গন্তব্য কোথায় সেটা তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আপনারা সকলে জেনে যাবেন। আর এইখানে 8খানা সেকেন্ড সিটিংয়ের কোচ রয়েছে। সেকেন্ড সিটিংয়ে আমার টিকিট হয়নি, আর সেকেন্ড সিটিংয়ে যাওয়া একটু অসুবিধা, কারণ এখানে প্রচুর ওয়েটিং টিকিট বা এইসব উল্টোপাল্টা লোকজনরা ওঠে। সেইখানে আমি এখানে চেয়ার কারে টিকিট করেছি। আর এইটা হচ্ছে সেই এসি চেয়ার কারের কোচটা। এই রূপসী বাংলাতে কিন্তু এই এসি চেয়ার কারের একটাই কোচ রয়েছে, যেটা পুরুলিয়া যাওয়ার সময় আপনার ট্রেনের পিছন দিকে থাকবে। আর এটা হচ্ছে C1 কোচ। C1 কোচের 34 উইন্ডো সাইডের সিট হচ্ছে এখানে আমার। ভিতরের ইন্টেরিয়ারটা কীরকম এবার সেটা আমি আপনাদের দেখাচ্ছি। চলুন ট্রেনের ভিতরে যাই। এই দিকের যে কামরাগুলো দেখছেন এগুলো হচ্ছে সব নর্মাল সিটিং এর এরকম অ্যারেঞ্জমেন্ট। এদিকে 3টে আর এদিকে 3টে, এইভাবে এরকম 8খানা কোচ রয়েছে। আর ঠিক এই দিকে রয়েছে এসি চেয়ার কার, সেটা আপনাকে এবার দেখাচ্ছি আপনাদেরকে। ট্রেনের ভিতরটা আপনাদের দেখালাম। আর ট্রেন শুরুর আগে ট্রেনে যথেষ্ট পরিমাণে ক্লিনিং স্টাফ রয়েছে, তারা গার্বেজের প্যাকেট সব দিচ্ছে। তো বাথরুমটা এবার কি অবস্থা রয়েছে সেটা এখন দেখা দরকার। বাথরুমে এখনো অবধি কোনো রকম দুর্গন্ধ নেই। এখানে বেসিন, কল সব রয়েছে। কলে জল পড়ে কিনা জানি না, হ্যাঁ জল পড়ছে। এদিকে সাবান কি পড়ে, হ্যাঁ সাবান পড়ছে এটাতে। আর এদিকে ওয়েস্টার্ন কমোড সিস্টেম রয়েছে। আপাতত ভাবে তো বাথরুম দেখছি সব ঠিকঠাকই রয়েছে।
6:25 টাইম ছিল সাঁতরাগাছিতে, আর সাঁতরাগাছির 1 নম্বর স্টেশন থেকে ঠিক 6:25 12883 রূপসী বাংলা ছেড়ে বেরোলো। আর ট্রেন ছাড়া মাত্রই কিন্তু ট্রেনের টিকিট চেকার এসে গেছেন আমাদের, কিছুক্ষণের মধ্যেই টিকিট আমাদের দেখাতে হবে। একটা বিষয় খুব ভালো লাগলো, যেহেতু আমি একা ফিমেল প্যাসেঞ্জার, তো ট্রেন ছাড়ার আগেই কিন্তু রেলের তরফ থেকে রেল পুলিশ এসে বলে গেল যে কোনো অসুবিধা হলে যেন আমি ওদেরকে জানাই বা কি কিছু। তো এটা কিন্তু একা যারা ফিমেল প্যাসেঞ্জার যারা ট্রেনে জার্নি করেন তাদের জন্য এটা একটা খুব ভালো একটা সেফটি ইস্যু। আজকে এই 6:25 রূপসী বাংলায় ওঠার কারণে কিন্তু মানে যারাই আমরা রূপসী বাংলায় আজকে যাত্রা করছি তাদের প্রত্যেকেরই কিন্তু রাতের ঘুম একেবারে বরবাদ। কারণ আমাকে নিজেকে উঠতে হয়েছে 3টে নাগাদ, কারণ এই রূপসী বাংলাতে কোনো প্যান্ট্রি কার নেই। আর স্টেশন থেকে যে সমস্ত চা বা বিস্কুট বা যা হোক যে সমস্ত লোকেরা উঠবে তাদের ভরসায় থাকাটা খুব একটা সেফ নয়। তো সেই কারণে কিছুটা টিফিনও নিজের করে নিয়ে আসতে হয়। এই রূপসী বাংলায় উঠতে গেলে কিন্তু রাতের ঘুম না ঘুমিয়ে এসে উঠতে হবে। 3টে ঘুম থেকে উঠেছি, উঠে 4:30 নাগাদ বেরোলাম, বেরিয়ে এসে এই সাঁতরাগাছিতে এসেছি। তারপর থেকে তো আপনারা সবটাই জানেন। আর আজকে এই রূপসী বাংলায় আমি যাত্রা করছি মল্লভূমের উদ্দেশ্যে। আসল জায়গার নাম বলবো আরেকটু পরে, প্রথমেই যদি বলে দিই তাহলে তো আপনারা ভিডিওটাই দেখবেন না। এখন 7টা বাজে, দামোদর ক্রস করে এলো। তবে দামোদর খুব একটা চওড়া বা খুব একটা প্রমিনেন্ট এখানে নয়। বোর্ডে দামোদর লিখে না দিলে বোঝা যাবে না যে এটা দামোদর। 7:45 খড়গপুর পৌঁছানোর কথা, আর সেখানে 5 মিনিট স্টপেজ দেবে। আর কিছুক্ষণ পর সামনে আসবে কোলাঘাট। দেখাবো আপনাদের কোলাঘাট ব্রিজ থেকে নিচে রূপনারায়ণের সৌন্দর্য। ট্রেনটা খুব ভালো এখন টানছে, খুব তাড়াতাড়ি চলে এলো। আর কোলাঘাট ব্রিজ তো আমরা সবাই কোলাঘাট ব্রিজই বলি, বাট সেটার আসল নামটা কি জানেন? না জানলে অবশ্যই আমার এই ভিডিও থেকে জেনে নিন। আর মনে রাখবেন, যে কেউ যখন তখন জিজ্ঞেস করতে পারে, কিন্তু কোলাঘাট ব্রিজটা দেখে নিন, তারপর আমি বলছি কোলাঘাট ব্রিজের আসল নামটা কি। আপনারা দেখলেন রূপনারায়ণের উপর কোলাঘাট ব্রিজ ক্রস করে এলাম। আর কথা দিয়েছিলাম কোলাঘাট ব্রিজের আসল নামটা কি সেটা বলবো। আমরা তো আজকাল ভুলেই গেছি যে কোলাঘাটের কোনো আসল নাম আদৌ কোনোদিন ছিল কিনা বা থাকতে পারে সেই ব্যাপারটা।
কোলাঘাট ব্রিজের অ্যাকচুয়াল নাম হচ্ছে শরৎ সেতু। 1962-তে পিডব্লিউডি এই ব্রিজের কনস্ট্রাকশনটা প্রথম শুরু করেছিল এবং 1967-তে সেই ব্রিজ কনস্ট্রাকশন শেষ হয়। কিন্তু সেই শরৎ সেতুর নাম আজকাল আমরা আর কেউ বলি না, সবাই আমরা এক ডাকে তাকে চিনি, কোলাঘাট ব্রিজ। ট্রেন এখন ক্রস করলো মেচেদা, এখনো একটু দেরি আছে খড়গপুর আসতে। বাড়ি থেকে যে একটু টিফিন বানিয়ে আনার কথা আপনাদের বলেছিলাম, তো খুব একটা কিছু হাইফাই না, নর্মাল একটা ম্যাগি একটু সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। তো এখন খুব খিদে পাচ্ছে, তো এখন সেটাই খাবো। দেখালাম আপনাদের ম্যাগিটা কীরকম, একেবারে ঠান্ডা হয়ে গেছে, এখন চট করে সেটা খেয়ে নিই। ট্রেন এখন খড়গপুর ঢুকলো, 7:45-এর টাইম, সেখানে ঢুকে গেল 7:42-এ খড়গপুরে। আর খড়গপুরে ঢোকা মাত্রই কিন্তু জলের বোতল, চা, পুরি, তরকারি, প্রচুর খাবার দাবার কিন্তু আপনার ট্রেনে উঠবে। চাইলে সুবিধা মতো যারা যারা মনে করবেন খাবেন সেরকম কিন্তু কিনে খেতে পারেন। আর এই খড়গপুর আসার পথে এই ট্রেন 3খানা নদী ক্রস করলো। 1 দামোদর, 2 রূপনারায়ণ, 3 হচ্ছে কংসাবতী। এবার এখান থেকে আবার ছেড়ে বেরোনোর সময় হচ্ছে 7:50-এ। খড়গপুরে যেরকম তাড়াতাড়ি ঢুকেছিল ঠিক সেরকমই লেট শুরু করলো খড়গপুর থেকে। 7:50-এ বেরোনোর কথা ছিল খড়গপুর ছেড়ে, সেখানে তো 7:56-57 বেজে গেল খড়গপুর ছাড়তে। মানে রূপসী বাংলা খড়গপুর অবধি আসার পর আলটিমেটলি ইন্ডিয়ান রেলওয়ের রুটটা ধরে নিল, মানে লেট। ইন্ডিয়ান রেলওয়ের সমস্ত ট্রেনই লেট করে, রেয়ার 2-1টা হয়তো টাইমে বা বিফোর টাইমে চলে। তো রূপসী বাংলা দেখলো আর কি হবে, সবার মতোই চলি, শুরু করে দিল লেট করতে। তো যখন গিয়ে পৌঁছানোর বোঝাই যাচ্ছে তখন গিয়ে পৌঁছাবো না। আর মতিগতি ট্রেনের আমার খুব একটা সুবিধা লাগছে না। খড়গপুর থেকে কিন্তু খুব প্রমিনেন্টভাবে একটা সেট অফ লাইন একদিকে যাচ্ছে আর একটা সেট অফ লাইন আরেকদিকে যাচ্ছে। যেমন ভুবনেশ্বরগামী যে সমস্ত ট্রেনগুলো যায় সেগুলো কিন্তু খড়গপুর আসার পর লেফট সাইডের র্যাকগুলোকে ধরে, যে লেফট সাইডের লাইন যেগুলো আছে। আর এই যে ট্রেন রূপসী বাংলা বা আরও যারা যারা যায়, পুরুলিয়া এক্সপ্রেস, এরকম যারা আরণ্যক, তারা সবাই কিন্তু এই রাইট সাইডের ট্র্যাকটা ধরে এখান থেকে এবার লাইনটা মানে সোজা যাওয়ার পরিবর্তে একটু রাইট সাইডে ডাইভার্ট হয়ে গিয়ে এবার এটা
মেদিনীপুর ঢুকবে। মানে এই ট্রেনে এর পরের স্টপেজ মেদিনীপুরে দেবে, ওখানে কংসাবতী ক্রস করার কথা আছে। তো কংসাবতী এলে দেখাচ্ছি, সেটা না মানে সেখানে যদি ছবি তোলার মতো আমি চান্স পাই তো ডেফিনেটলি কংসাবতী আপনাদেরকে দেখাবো। কংসাবতী এই ট্রেন এর আগেও আর একবার ক্রস করেছে, সেখানে খুবই মানে একদম সরু একটা ধারা ছিল। তো এখানে দেখছি কংসাবতীর কি অবস্থা, খুব প্রমিনেন্ট থাকলে অবশ্যই দেখাবো। আটটা 26-এ টাইম ছিল মেদিনীপুর ঢোকার, কিন্তু এই ট্রেনের মতিগতি বোঝা বড় মুশকিল। খড়গপুরে দাঁড়িয়ে রইল 7 মিনিট, মানে লেট করলো ছাড়তে খড়গপুর থেকে। আবার এখানে 8টা 26-এ ঢোকার জায়গায় এখন 8টা 13-14 বাজে ঢুকে গেল খড়গপুর। আর আপনাদেরকে দেখালাম যে কংসাবতী এখানে ঠিক কীরকম। এখানে কংসাবতী যথেষ্ট প্রমিনেন্ট। কংসাবতীকে কিন্তু কাঁসাই নদীও বলা হয়, আর এই কংসাবতীর তীরেই অবস্থিত হচ্ছে মেদিনীপুর শহর। কালিদাসের মেঘদূত এবং অনেক সংস্কৃত গ্রন্থে কিন্তু এই কংসাবতীর উল্লেখ রয়েছে, তবে সেখানে এর নাম কংসাবতী নয়, এর নাম কপিসা বা কাপিসা। আবার এটাও জনশ্রুতি আছে বা কিংবদন্তি বলতে পারেন যে সমুদ্রের কাছে বাগদত্তা এই কংসাবতী কৃষ্ণ দামোদর নদের রূপে তাকে আলিঙ্গন করতে ছুটে এলে কংসাবতী ধাবিত হয়ে সমুদ্রে গিয়ে মিশে যায়। মানে আমার কাছে তো মানে এটা একটা বেশ মজার গল্পই মনে হলো, আপনাদের কি মনে হলো জানি না, তাও এটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। মেদিনীপুর ছেড়ে বেরিয়ে যাচ্ছে। মেদিনীপুর ছাড়ার টাইম ছিল 8টা 28, একদম ঠিক টাইমে মেদিনীপুর ছাড়ছে। আর এর পরে স্টপেজ শালবনীতে 8টা 46-এ শালবনীতে। আর ইন দ্য মিন টাইম আপনাদেরকে আমি খুব সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি যে এই কোচটাতে সিটে বসে আপনি কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন। এই যে রূপসী বাংলা, এই রূপসী বাংলার এই এসি চেয়ার কারের এই টোটাল এই কোচটাই হচ্ছে পুরো শতাব্দী স্টাইল। শতাব্দীর কোচে যা সুবিধা যা কিছু আছে এভরিথিং সেম এই কোচেও তাই রয়েছে। আর এর আগে আমার শতাব্দীর ভিডিও রয়েছে, শতাব্দীর ট্রেন যাত্রা, সেই হাওড়া থেকে শতাব্দীতে করে পুরী অবধি যাওয়ার সেই জার্নি ভিডিও যারা মিস করে গেছেন তাদের জন্য আমি সেই হাওড়া পুরীর শতাব্দীর জার্নির লিঙ্ক আমি উপরে দিয়ে দেব, অবশ্যই কিন্তু দেখবেন যারা মিস করে গেছেন। আর এখানকার সিটে বসেও কিন্তু আপনি সেম ফ্যাসিলিটি পাবেন। এই এসি চেয়ার কারগুলো একই রকম, দুপাশে আপনি হাতলে হাত রেখে বসতে পারছেন। আর এই দিকে হচ্ছে উপরে আপনার চার্জিং পয়েন্ট রয়েছে, আপনি ফোন চার্জ করতে পারবেন। তবে মাঝে মাঝে দেখছি এখানে ইলেকট্রিসিটিটা অফ হচ্ছে, এই চার্জিং প্লাগের কেন সেটা জানি না, অফ হচ্ছে আবার মিনিট 2-1-এর মধ্যে এসেও যাচ্ছে। আর একই রকমভাবে শতাব্দীতেও যেরকম বারবার ক্লিনিংয়ের লোক আসে, এখানেও কিন্তু সেরকম আমি 2-1 বার দেখলাম। ইন দ্য মিন টাইম হার্ডলি 2 ঘন্টা হয়েছে এই ট্রেনের রয়েছি আমি, তার মধ্যে কিন্তু 2 বার দেখলাম ক্লিনিংয়ের লোক এসে সমস্ত কিছু ক্লিন করে নিয়ে যাচ্ছে, বা আমরা প্যাসেঞ্জাররা যা খাচ্ছি চায়ের কাপ, জলের বোতল, কোনো খাবারের প্যাকেট সব কিছুই কিন্তু ওরা নিয়ে যাচ্ছে। তো শতাব্দীর এসি চেয়ার কারগুলোতে যেরকম ফেসিলিটি থাকে এইখানে রূপসী বাংলার এসি চেয়ার কারেও কিন্তু সেম ফেসিলিটি। আর এখানে লেগ রেস্টে পা রাখার জায়গা রয়েছে, এইখানে সাইডে লিভার রয়েছে, লিভার দিয়ে আপনি ফুল পুশ সিস্টেমের চেয়ারগুলো যেরকম হয় সেরকমভাবে আপনি চেয়ারটাকে আপনার নিজের সুবিধা মতো অ্যাডজাস্ট করতে পারবেন। আর নিচে জল রাখার জন্য একটা জায়গা যেরকম থাকে ডেডিকেটেড ওয়াটার বোতল স্লট সেরকমই কিন্তু রয়েছে। তো এখন নেক্সট স্টপেজ শালবনীতে গিয়ে থামবে আমাদের এই রূপসী বাংলার জার্নিটা।
শালবনী 8:46 ঢোকার কথা ছিল এবং 1 মিনিট হল্টিং টাইম ছিল। আর সেখানে প্রায় 8:54-55 বাজলো শালবনী ঢুকতে। আর 1 মিনিট যেহেতু টাইম, ওই ঢুকেও জাস্ট 1 মিনিট দাঁড়ালো, ট্রেন আবার প্রায় ছেড়ে দিয়েছে, চলতে শুরু করেছে। আর এই শালবনীর পরে আবার কিছুক্ষণের মধ্যে নেক্সট স্টপেজ আসবে হচ্ছে চন্দ্রকোনা রোড। আর এখান থেকে কিন্তু প্রকৃতির রূপটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। আমি যে সেই মানে রাঢ় বাংলার মধ্যে ঢুকে পড়ছি, প্রকৃতির রূপ কিন্তু সেটা জানান দিচ্ছে। মানে রূপসী বাংলা এখন রাঢ় বাংলার মধ্য দিয়ে চলছে। আশপাশের প্রকৃতিটা বা মাটিগুলো দেখুন, পুরো মানে লাল মাটি যেটা বলে, এই বাঁকুড়ার এরিয়া, পুরুলিয়া এরিয়াতে যে লাল মাটিগুলো থাকে, আশপাশের এরিয়াতে প্রকৃতিতে কিন্তু সেটা স্পষ্ট, মানে সেটা বোঝা যাচ্ছে। চন্দ্রকোনা ক্রস করলো মানে ওই 1 মিনিট স্টপেজ, বাট 1 মিনিটও দাঁড়ালো না, কয়েক সেকেন্ড দাঁড়িয়ে বেরিয়ে গেল। এখানে 8:57 ঢোকা এবং 8:58 বেরোনোর কথা ছিল, কিন্তু 9:04 ঢুকে কয়েক সেকেন্ড দাঁড়িয়েই ওই 9:04 আবার বেরিয়ে গেল, এরকমই প্রায় অবস্থা। আর এর পরবর্তী স্টপেজ দেবে 10 মিনিট পরে গড়বেতাতে। এখন মোটামুটি আমার যেখানে নামার স্টপেজ সেটা ক্রমশ এগিয়ে আসছে, সময় এগিয়ে আসছে। তো নামার আগে অবধি আমি বলবো না যে কোথায় নামবো, নামলে আপনারা নিজেরাই দেখবেন কোথায় নামলাম। নটা 16 বাজে গড়বেতা ক্রস করে এলো। গড়বেতা তো 1 মিনিট জাস্ট টাইম ছিল হল্টিং, তো একটু লেটে এসছে, তাই কয়েক সেকেন্ড দাঁড়িয়ে আবার বেরিয়ে গেল। আর এর পরের স্টপেজ হচ্ছে বিষ্ণুপুর। এখান থেকে এখনও 25 থেকে 30 কিলোমিটার মতো রাস্তা। গন্তব্য স্টেশনে এসে গেছে। আর তো সাসপেন্স রাখা যাবে না, এবার আপনারা বুঝেই গেছেন আমি কোথায় নামবো। জার্নি শেষ, নামলাম রূপসী বাংলা থেকে। আর এই হচ্ছে বিষ্ণুপুর স্টেশন। বিষ্ণুপুরের 1 নম্বরে দিয়েছে, সাঁতরাগাছির 1 নম্বর থেকে রূপসী বাংলা ছেড়েছিল 6টা 25-এ,
9:30টায় ঢোকার কথা, 9:32-33-এ ঢুকলো বিষ্ণুপুরের 1 নম্বরে। আর বিষ্ণুপুরে কিন্তু প্রচুর লোক নামছে এই রূপসী বাংলা থেকে। তো মোটামুটি টাইমে এসেছে। রূপসী বাংলা অনেক সময় দেখেছি লেট করে, বা আপনারা হয়তো অন্য অনেকের ভিডিওতে দেখেছেন যে লেট করে, বাট আজকে এটাকে লেট বলা যাবে না, মোরাললেস টাইমে এসছে। তো রূপসী বাংলার এই জার্নির ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার সাথে তো ডেফিনেটলি থাকবেন, আমার চ্যানেলের সাথেও কিন্তু আপনাদের থাকতে হবে। তো আজকের ভিডিও বা আজকের ট্রেন জার্নি আমি এখানেই শেষ করব। আর দেখতে থাকুন, আসবে ব্যাক টু ব্যাক বিষ্ণুপুরের আগামী পর্বগুলো।